আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের ইংলিশের লেসন 1 জওহরলাল নেহরুর লেখা দ্য বুক অফ নেচার গল্পটার বাংলা মানের ক্লাস। বাই দ্য ওয়ে, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্টাডি অ্যান্ড ক্রাফট উইথ পূজা। তো চলো শুরু করা যাক। আর গল্পটা শুরু করার আগে আমরা একটু রাইটার সম্পর্কে দেখে নেব। পণ্ডিত জওহরলাল নেহরু was a great freedom fighter and the first prime minister of independent India. পণ্ডিত জওহরলাল নেহেরু ছিলেন একজন মহান মুক্তিযোদ্ধা এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। হি ওয়াজ আ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল। তিনি খুব ভালো লেখকও ছিলেন। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি আর সাম অফ হিজ নোটেড ওয়ার্কস। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি এবং অটোবায়োগ্রাফি হচ্ছে তার উল্লেখযোগ্য রচনা। During the late 1920s, he wrote a series of letters to his young daughter Indira to share his ideas, thoughts and knowledge with her. 1920-র শেষের দিকে তিনি তার ছোট মেয়ে ইন্দিরাকে তার ধারণা, চিন্তাভাবনা এবং জ্ঞান ভাগ করে নেওয়ার জন্য কিছু চিঠি লিখেছিলেন। These letters were later compiled into a book titled Letters from a Father to His Daughter. এই চিঠিগুলো পরে লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার নামে একটি বইয়ে সংকলিত হয়েছিল। দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সার্প্ট ফ্রম দ্য বুক। বর্তমান পাঠ্যটি এই বইটির একটি অংশ। এরপরে আমরা শুরু করব ইউনিট 1। When you and I are together, you often ask me questions about many things and I try to answer them. যখন তুমি এবং আমি একসাথে থাকি, তুমি প্রায়ই আমাকে অনেক বিষয় সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করো আর আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। Now that you are at Mussoorie and I am in Allahabad, we cannot have these talks. এখন তুমি যেহেতু মুসৌরিতে আর আমি এলাহাবাদে, আমাদের এখন আর এরকম ধরনের কথা হতে পারে না। I am therefore going to write to you from the time to time short accounts of the story of our earth and the many countries, great and small, into which it is divided. অতএব আমি তোমাকে সময়ে সময়ে আমাদের পৃথিবীর গল্প এবং অনেক দেশের গল্পের সংক্ষিপ্ত বিবরণ, বড় ছোট যার মধ্যে এটা বিভক্ত করা হয়, তার সংক্ষিপ্ত বিবরণ লিখতে যাচ্ছি। ইউ হ্যাভ রিড এ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি। তুমি ইংরাজি ইতিহাস এবং ভারতীয় ইতিহাস সম্পর্কে কিছুটা পড়েছ। বাট ইংল্যান্ড ইজ অনলি এ লিটল আইল্যান্ড অ্যান্ড ইন্ডিয়া থ্রু আ বিগ কান্ট্রি ইজ অনলি আ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস। তবে ইংল্যান্ড একটা ছোট দ্বীপ এবং ভারত যদিও একটা বড় দেশ, তবে এই পৃথিবীর মধ্যে দুটোই কি শুধুমাত্র খুবই সামান্য অংশ। If we want to know something about the story of this world of ours, we must think of all the countries and all the peoples that have inhabited it, and not merely of one little country where we may have been born. আমরা যদি আমাদের এই পৃথিবীর গল্প সম্পর্কে জানতে চাই, তবে আমাদের অবশ্যই সমস্ত দেশ এবং এটাতে বসবাসকারী সমস্ত লোকেদের সম্পর্কে ভাবতে হবে। কেবল একটা ছোট দেশ নয় যেখানে আমরা জন্মগ্রহণ করেছি, অর্থাৎ সেই ছোট জায়গাটা সম্পর্কে কিন্তু ভাবলে হবে না। আই অ্যাম অ্যাফ্রেড আই ক্যান অনলি টেল ইউ ভেরি লিটল ইন দিস লেটার্স অফ মাইন। আমার ভয় হচ্ছে আমি এই চিঠিগুলোতে তোমায় খুব কম বলতে পারছি। বাট দ্যাট লিটল আই হোপ উইল ইন্টারেস্ট ইউ অ্যান্ড মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ আ হোল অ্যান্ড অফ আদার পিপলস ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স। তবে সেই সামান্যই আমি আশা করি তোমাকে আগ্রহী করে তুলবে এবং তোমাকে এই সমগ্র বিশ্বের এবং এই অঞ্চলের অন্যান্য লোকেদের আমাদের ভাই বোন হিসেবে ভাবিয়ে তুলবে। When you grow up, you will read about the story of the earth and her peoples in fat books, and you will find it more interesting than any other story or novel that you may have read. তুমি যখন বড় হবে এবং তুমি মোটা বইগুলোতে পৃথিবী এবং তার লোকদের গল্প পড়বে এবং তুমি যে কোনো গল্প বা উপন্যাস পড়েছো তার থেকে বেশি এটা আকর্ষণীয় হিসেবে পাবে। You know, of course, that our earth is very, very old, millions and millions of years old. তুমি অবশ্যই জানো যে আমাদের এই পৃথিবী খুব খুব পুরনো, মিলিয়ন মিলিয়ন বছরের পুরনো। And for a long long time there were no men or women living in it. এবং দীর্ঘদিন ধরে সেখানে কোনো পুরুষ বা মহিলা বাস করেনি। Before the men came there were only animals, and before the animals there was a time when no kind of life existed
existed on the earth. মানুষেরা আসার আগে এখানে কেবলমাত্র জীবজন্তুরা থাকতো এবং জীবজন্তুদের আগে এমন একটা সময় ছিল যখন পৃথিবীতে কোনো রকম জীবনের অস্তিত্ব ছিল না। ইট ইজ ডিফিকাল্ট টু ইম্যাজিন দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স উইচ ইজ সো ফুল টুডে অফ অল কাইন্ডস অফ অ্যানিমালস অ্যান্ড মেন টু বি উইদাউট দেম। আমাদের এই পৃথিবীটা কল্পনা করা কঠিন যা আজ সমস্ত ধরনের প্রাণী ও মানুষে পরিপূর্ণ তাদের ছাড়া থাকতে পারতো বা ছিল। But scientists and those who have studied and thought a great deal about these matters tell us that there was a time when the earth was too hot for any living being to live on it. তবে বিজ্ঞানীরা এবং যারা এই বিষয়গুলো নিয়ে অধ্যয়ন করেছেন এবং ভেবেছিলেন তারা বলেছেন যে একটা সময় ছিল যখন পৃথিবী খুবই উত্তপ্ত ছিল এবং যেখানে কোনো প্রাণী বেঁচে থাকতে পারতো না। And if we read their books and study the rocks and the fossils, the remains of old animals, we can ourselves see that these must have been so. এবং যদি আমরা তাদের এই বই পড়ি এবং তাদের শিলা জীবাশ্ম অর্থাৎ প্রাচীন বা পুরনো প্রাণীদের অবশেষ থেকে অধ্যয়ন করি তবে আমরা নিজেরাই বুঝতে পারবো যে এটা অবশ্যই এমনই ছিল। তাহলে এখানে আমরা ইউনিট 1টা শেষ করলাম। আশা করছি এইটুকু অংশ তোমাদের ভালো লাগলো। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এখানেই শেষ করছি। থ্যাংক ইউ।